গরমকাল হোক বা যে কোনো সিজন চেঞ্জের সময় বাচ্চাদের কিন্তু ঠান্ডা লাগাটা একটা খুব কষ্টকর জিনিস। যদি বাচ্চাদের বুকে কফ জমে যায় তখন কিন্তু বাচ্চারা খুবই কষ্ট পায়। আর যেহেতু ওরা খুব ছোট হয় সেহেতু এটা খুব ভালোভাবে বোঝাতেও পারে না যে ওদের কোথায় কষ্ট হচ্ছে। আর এটা দেখে আমরা কিন্তু মায়েরা প্রচণ্ড পরিমাণে ওয়ারেড হয়ে পড়ি। তো আজকে আমি তোমাদের সাথে সেজন্য এমন দুটো সহজ রেমেডি শেয়ার করব যেটা কিন্তু বাচ্চাদের সর্দি কাশির সমস্যা থেকে অনেকটাই রেহাই দেবে। আর এটা বানাতে যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগবে সেগুলো কিন্তু তোমরা তোমাদের ঘরে খুব সহজেই পেয়ে যাবে। তো চলো দেখে নেওয়া যাক সেই রেমেডিগুলো ঠিক কী কী। ভিডিওটি যদি তোমাদের কাছে হেল্পফুল হয় তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিতে ভুলো না। চলো ফার্স্ট রেমেডিটি তোমাদের সাথে শুরু করা যাক। সেটাতে কিন্তু প্রথমে আমাদের যেটা দরকার পড়বে সেটা হচ্ছে জল। যে ভালো জল আমরা বাচ্চাদেরকে খাওয়াই সেই জল এখানে কিছুটা পরিমাণ আমি নিয়ে নিয়েছি। আর জলটাকে প্রথমে একটুখানি আমরা গরম হতে দেবো, আর তার মধ্যে এরকম একটুখানি আদা থেতো করে বা টুকরো করে আমরা এর মধ্যে দিয়ে দেব। জলটা একটুখানি ফুটে যাওয়ার পর মোটামুটি 1 ইঞ্চি আদা হলেই হবে, দিয়ে দিলাম। আর তারপরে কয়েকটা গোলমরিচ এখানে গোটাই আমি দিচ্ছি। তোমরা যদি মনে করো একটুখানি ক্রাশ করে দেবে তো সেটাও দিতে পারো। আমার বেবি খুব একটা ঝাঁজ নিতে পারে না, ওই জন্য আমি এখানে গোটাই দিয়েছি। আর অ্যাজ ইউজুয়াল এখানে একটা তেজপাতাও দিয়ে দিচ্ছি। এই 3টে ইনগ্রিডিয়েন্টস কিন্তু খুব ভালোভাবে বাচ্চাদেরকে যে সর্দি কাশির যে জার্মটা ভেতরে তৈরি হয় সেটাকে কিন্তু নষ্ট করে দিতে খুব ভালো কাজ করে। আদার মধ্যে রয়েছে কিন্তু জিঞ্জার অয়েল। জিঞ্জার অয়েল কিন্তু যে কোনো ব্যাকটেরিয়াকে মারতে খুব ভালো কাজ করে। এটা একটা অ্যান্টিব্যাকটেরিয়াল মেডিসিনও কিন্তু বলা হয়। আর সেমভাবেই কিন্তু গোলমরিচও একই কাজ করে, যে সর্দি কাশির যে জার্মগুলো থাকে সেগুলোকে মারতে। আর এই 3টে ইনগ্রিডিয়েন্টস যখন একসাথে তোমরা বেবির উপর অ্যাপ্লাই করবে 100% গ্যারেন্টি দিয়ে তোমাদেরকে বলছি যে খুব ভালো এটা কাজ করবে। এই রেমেডিটি তোমরা যদি রেগুলার বেসিসে যখনই বেবির ঠান্ডা লেগে থাকবে তো সেই সময় যদি ফলো করো ডেফিনেটলি কিন্তু 2 থেকে 3 দিনের মধ্যে তোমরা খুব ভালো একটা রেজাল্ট পাবে। তো দেখো একটুখানি কালারটা চেঞ্জ হওয়া অবধি কিন্তু আমি জলটাকে ফুটিয়েছি যতক্ষণ ভালোভাবে আর কি, যতক্ষণে না এই আদা থেকে আর গোলমরিচ তেজপাতা থেকে খুব ভালোভাবে এক্সট্রাক্টসগুলো জলের সাথে খুব ভালোভাবে মিশে যাচ্ছে ততক্ষণ অবধি এটাকে একটু ফোটাতে হবে। কালারটা একটু চেঞ্জ হয়ে গেলে কিন্তু জলটাকে এরকম তোমরা ছেঁকে নেবে। আর ছেঁকে নেওয়ার পর হালকা একটু ঠান্ডা হয়ে যাওয়া অবধি অপেক্ষা করবে। আর তারপরে এর মধ্যে দেব আরও একটা ইনগ্রেডিয়েন্টস যেটা হচ্ছে মধু। মধু কিন্তু এটা খুবই ভালো কাজ করে সর্দি কাশির জন্য, এটা তোমরা সবাই জানো। মধুও কিন্তু যে গলায় যে সমস্ত জার্মগুলো অ্যাটাক করে ভাইরাল ফিভার হলে বা সর্দি হলে সেই জার্মগুলোকে মারতে বা কফকে গলিয়ে পটির সাথে বের করে দিতে কিন্তু মধু ভীষণ ভালো কাজ করে। তো এর মধ্যে আমি কিছুটা পরিমাণে মধু দিলাম। আর মধুর কোয়ালিটি যদি ভালো হয় তাহলে কিন্তু দুর্দান্ত রেজাল্ট পাবে তোমরা, একদম সর্দি কাশি বাপ বাপ করে পালাবে। তো দেখো আমি এটাকে একটু মিশিয়ে নিয়েছি। তো জলটা কিন্তু পুরোপুরি ঠান্ডা করলে একদমই চলবে না, উষ্ণ উষ্ণ গরম থাকতে থাকতে কিন্তু এটা তোমার বেবিকে খাওয়াতে হবে। বেবি যদি খেতে নাও চায় তাও কিন্তু খাওয়াতে হবে। এবার তোমাদের কোশ্চেন হচ্ছে যে তোমরা কতটা কোয়ান্টিটি তোমাদের বেবিদেরকে দেবে। তো কোয়ান্টিটিটা আমি তোমাদেরকে একটুখানি বলে দিচ্ছি যে যদি ধরো কুহুর এখন মোটামুটি 1.5 বছর মতন বয়স, তো 1.5 বছরের বাচ্চাদের এরকম ছোট চামচের 1 চামচ তোমরা দিনে 3 বার করে দিতে পারো। ছোট চামচের 1 চামচ, তো আমি 1 চামচ পুরোটা যেহেতু কুহু একবারে খেতে পারে না ওই জন্য আমি 2 বারে দিলাম অল্প অল্প করে। তো এরকম ছোট চামচের 1 চামচ দিনে 3 বার দেবে। আর 1 বছরের থেকে একটু বড় বাচ্চা হলে তাকে এরকমই ছোট চামচে 2 চামচ দিনে 3 বার দেবে, মানে সকালে একবার, দুপুরে একবার, রাতে একবার। আর তার থেকেও যদি বড় বেবি হয় তো 3-4 বছরের বেবি তাহলে মোটামুটি 1/4 কাপ মতন তোমরা দিতে পারো। তবে বয়স বুঝে বুঝে এরকম তোমরা বাড়াতে থাকবে, কিন্তু কখনোই কিন্তু 1/2 কাপের বেশি যেন না হয়, এটা খেয়াল রাখবে। আর নেক্সট রেমেডিটা আমি শুরু করে দিয়েছি এখানে। তার জন্য আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। আর বাটির মধ্যে এখানে সামান্য কিছু পরিমাণে তেল নিয়েছি আমি, কয়েক টিস্পুন। তো পরে আমি আরও কিছুটা তেল অ্যাড করব। প্রথমে আমি একটু অল্প তেল নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি কয়েক কোয়া রসুন। রসুনটা আমি একটুখানি থেতো করে দিয়েছি। আর এখানে দিয়ে দেবো 2টো লবঙ্গ। লবঙ্গ যেটা করবে হচ্ছে বাচ্চাদের সর্দি হলে বাচ্চাদের নাকটা অনেক সময় বন্ধ হয়ে গিয়ে থাকে, তো ব্রিদিংয়ে কিন্তু খুব ভালো হেল্প করে লবঙ্গ। আর এখানে নিয়েছি আমি কিছুটা পরিমাণে জোয়ান। জোয়ান যেটা ভালো কাজ করে সেটা হচ্ছে মানে মশলা দেওয়া জোয়ানে কিন্তু দিলে হবে না। এখানে যে প্লেন জোয়ান বাজারে কিনতে পাওয়া যায় সেই প্লেন জোয়ানটাই
পরিমাণে কিন্তু আমাদের এখানে ব্যবহার করতে হবে। এই ইনগ্রিডিয়েন্টসগুলো বাচ্চাদের শরীরটাকে প্রচণ্ড পরিমাণে গরম রাখবে, গরম রাখতে কিন্তু খুব ভালোভাবে সাহায্য করবে। আর এই দুটো জিনিস, দুটো রেমেডি যখন তোমরা বাচ্চাদের এই সর্দি কাশির সময় একই সাথে অ্যাপ্লাই করবে, বাচ্চাদের কিন্তু সর্দি কাশি নিয়ে বেশি দিন কিন্তু কখনোই ভুগতে হবে না। তো দেখো আমি একটুখানি কিন্তু এই জিনিসটাকে গরম করে নিচ্ছি। এরকমভাবে নাড়িয়ে নাড়িয়ে কিন্তু গরম করতে হবে, জিনিসটা যেন কোনোভাবেই পুড়ে না যায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। খুব বেশি হিট হয়ে গেলে কিন্তু গ্যাসটাকে অফ করে দেবে। অফ করে দেওয়ার পরেও দেখবে কিন্তু তেলটা যেহেতু গরম থাকবে, দেখো এখানে তেলটা যেহেতু গরম রয়েছে এখনও কিন্তু ফুটছে। আর এই সময় আমি একটুখানি কালো জিরে দিয়ে দেবো, যেটাও কিন্তু ব্যাকটেরিয়াল ইনফেকশন মারতে কিন্তু খুব ভালো হেল্প করে। কোনো এই যে ব্যাকটেরিয়াগুলো যে অ্যাটাক করে গলাতে, বুকে কফ জমিয়ে ফেলে, তো কফ জমে গেলে যে বাচ্চাদের যে কষ্টটা হয় সেটা কিন্তু একদমই হতে দেবে না। এই ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে যদি তেলটা ফুটিয়ে বাচ্চাদের শরীরে তোমরা অ্যাপ্লাই করো, তো কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেটাও আমি দেখাবো, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর এই কালো জিরাটা দেওয়ার পরেও আমি হালকা একটুখানি গরম করে নিচ্ছি। খুব বেশি গরম অবস্থায় কিন্তু বাচ্চা শরীরে এটা কখনোই অ্যাপ্লাই করা যাবে না। মোটামুটি বেবি স্কিন নিতে পারবে এরকম গরম গরম থাকতে থাকতে কিন্তু আমরা খুব ভালোভাবে এটা লাগাবো। তার আগে যেটা করতে হবে, তেলটাকে একটু ভালো করে ছেঁকে নিতে হবে। তো তেলটা দেখো আমি ছেঁকেছি, খুব ভালোভাবে ছেঁকে নিয়েছি। হ্যাঁ, আর এইভাবে রসুনের যে চিপে যতটা পরিমাণে আর কি তেল বেরোয় পুরোটাই কিন্তু আমি বের করে নিয়েছি। আর এই যে গোটা গোটা যে জিনিসগুলো রয়েছে এটা কিন্তু তোমরা আবারও ইউজ করতে পারো, মানে আবারও তেলের মধ্যে দিয়ে তেল ফুটিয়ে দিতে পারো এবং তারপরে এটা চাইলে ফেলেও দিতে পারো, বা তোমরা যদি চাও এটা খেয়েও নিতে পারো ভাত দিয়ে মেখে। এটা কিন্তু গোটা খাওয়া খুবই ভালো, তো আমি সেটাই করে থাকি, আমি কখনোই ফেলি না, আমি খেয়ে নিই। তো দেখো এবার আমি কুহুকে ঠিক শোয়ার আগের মুহূর্তে কিন্তু এই মালিশটা করব, মানে রাত্রেবেলা ঘুমানোর ঠিক আগে। এটা কিন্তু সারা রাত বেবির শরীরটাকে ভীষণভাবে গরম রাখবে। আর হ্যাঁ, আগের যে সিরাপটা তোমাদেরকে দেখালাম, যে কাঢ়াটা তোমাদেরকে দেখালাম, সেটা কিন্তু কখনোই হাফ কাপের বেশি খাওয়াবে না, কারণ দেখো এই যে মালিশটা তোমরা করবে এটাও গরম, আর কাঢ়ার মধ্যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো দেওয়া হয়েছে সেটাও কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম। তো দুটো মিলিয়ে যদি বেবির শরীর প্রচণ্ড পরিমাণে গরম হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু পেট গরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো কাঢ়া খাওয়ানোর সময় কিন্তু পরিমাণটা সবসময় মাথায় রাখবে, কারণ মধু রয়েছে, আদা রয়েছে, এগুলো কিন্তু সবটাই বেবির শরীরকে খুব গরম করে দেবে। আর এবারে আমি চলে এসেছি মালিশ করতে। তো এই তেলটা মালিশ করার সময় কিন্তু এসি, ফ্যান সব কিছু একটুখানি বন্ধ করে রাখার চেষ্টা করবে, তাহলে শরীরটা বেশ ভালো গরম থাকবে। আর বাচ্চার ঠান্ডা লাগার সম্ভাবনা বা ঠান্ডা লেগে যাওয়ার চান্সটা বেশি থাকবে না। দেখো এরকমভাবে আমি হাতের তালুতে একটুখানি তেল লাগিয়ে নিচ্ছি আর একটু বুকেও লাগিয়ে নিয়েছি। এবার ভালো করে তালুটাকে গরম করে নিয়ে তারপরে কিন্তু বুকে, গলায়, পিঠে, যে জায়গাগুলোতে আমাদের কফ জমে বাচ্চাদের কষ্ট হয় শ্বাস নিতে, সেই জায়গাগুলোতে কিন্তু আমি খুব ভালোভাবে মালিশ করে দেবো। গলাতে যদি বাচ্চাদের কফ জমে গলা ব্যথা করে সেটাও কিন্তু কমে যাবে। বাচ্চারা যেহেতু বোঝাতে পারে না, তো এই জায়গাগুলোতে যদি আমরা একটুখানি এরকম হালকা উষ্ণ গরম তেল যদি মালিশ করে দিই, সেক্ষেত্রে ওরা কিন্তু অনেকটাই রিলিফ পায়। এবার দেখো সেম প্রসেসে কিন্তু আমি যে বললাম যে গলাতেও কিন্তু আমি একটুখানি ওর মালিশ করে দেব। আর একইভাবে হাতের তালুতে, পায়ের তালুতে, মানে পায়ের তলায় আমি খুব ভালোভাবে কিন্তু মালিশ করে দেবো। আর বাচ্চারা কিন্তু এতে রাত্রিবেলা খুবই ভালো ঘুমাবে, ওদের কিন্তু ব্রিদিংয়ে কোনো প্রবলেম হবে না, যেহেতু আমি এর মধ্যে লবঙ্গ দিয়েছি, যেটা কিন্তু বাচ্চাদের নিঃশ্বাসটাকে ক্লিয়ার রাখতে খুব সাহায্য করে। যে ঠান্ডা লেগে গেলে বাচ্চার যে নাক বন্ধ হয়ে যায় সেই কষ্টটা কিন্তু হবে না, ওরা কিন্তু রাত্রেবেলা খুব ভালোভাবে ঘুমোতে পারবে।
আজকের এই রেমেডি দুটো তোমরা বাড়িতে ডেফিনেটলি ফলো করতে পারো। আমি কিন্তু কোনো রকম কন্টেন্ট তৈরির জন্য কিন্তু এগুলো তোমাদেরকে দেখাচ্ছি না। ডেফিনেটলি আমি আমার বেবির উপর এগুলো অ্যাপ্লাই করে খুব ভালো রেজাল্ট পেয়েছি, তাই আমি তোমাদের সাথে কিন্তু শেয়ার করছি। এটা তোমরা অ্যাপ্লাই করে দেখতেই পারো তোমাদের বেবির যখন শরীরটা খারাপ হবে। আমি কিন্তু কুহুর একটু যদি দেখি যে কুহু হাঁচি হচ্ছে বা একটু যদি বুঝতে পারি যে ভেতরে ঠান্ডা লেগেছে, সঙ্গে সঙ্গে কিন্তু আমি এই সব জিনিসগুলো অ্যাপ্লাই করি এবং ভীষণ ভালো রেজাল্ট পাই। সর্দি কাশি নিয়ে কিন্তু কখনো ভুগতে দিই না বাচ্চাদের, কারণ ওরা যেহেতু খুবই ছোট হয়, বলতে পারে না, ওদের কিন্তু কষ্টটা আরও বেশি হয়, কষ্ট সহ্য করার যে ক্ষমতাটা ওদের কিন্তু থাকে না, আর প্লাস ইমিউনিটি পাওয়ারটাও কিন্তু বাচ্চাদের অনেকটাই কম থাকে। তো এক্ষেত্রে এগুলো যদি বাচ্চাদের উপর অ্যাপ্লাই করা যায়, ওরা কিন্তু অনেকটাই রিলিফ পায় আর খুব রিল্যাক্সে কিন্তু থাকে। তো কারাটা যদি বাচ্চারা খেতে পছন্দ না করে, একটুখানি জোর করে, যেরকম আমরা ওষুধ খাওয়াই বাচ্চাদের, তো সেরকমভাবেই একটু যদি জোর করে বাচ্চাদের খাওয়ানো যায়, তো ওষুধের মতনই কিন্তু এটা রেজাল্ট দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। চ্যানেলটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দিও।